হ্যালো বন্ধুরা, আজ আবার তোমাদের সামনে ভোল্টাস বেকোর 195 লিটারের দুটো কালারের স্ট্যান্ড কাম ড্রয়ার দেওয়া ফ্রিজ তোমাদের সামনে নিয়ে এসেছি। তো চলো বন্ধুরা, আজ এই ফ্রিজ দুটো তোমাদের সামনে রিভিউ করব এবং পুরো ফিচার্স তোমাদেরকে বলবো। তো তার আগে বন্ধুরা, এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, সাথে সাথে আমাকে সাপোর্ট করুন, কারণ আমি ইলেকট্রনিক রিলেটেড ভিডিও প্রতিনিয়ত আনতে থাকি। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এটা 3 স্টার রেটেডের একটা ফ্রিজ। ইলেকট্রিক কনজাম্পশন আছে 164 ইউনিট পার ইয়ার এবং টোটালি এটা হচ্ছে 2022-এর নিউ মডেল এবং এর দুটো কালার হয়, একটা হচ্ছে লাল রঙের, একটা হচ্ছে ব্লু কালারের। এর টোটাল ওয়ারেন্টি তুমি পেয়ে যাচ্ছ 12 বছরের, মানে কম্প্রেসার ওয়ারেন্টি 10 বছর এবং টোটাল ওয়ারেন্টি 2 বছর। দেখতেই পাচ্ছ তোমরা দুটো দুটো সুন্দর, একটা ব্লু এবং একটা লাল কালার। এবং উপরে দেখো স্ট্যান্ড কাম ডয়ারগুলো রাখা আছে, এগুলো কোম্পানির লোক ফিটিং করার সময় নিচে ফিটিং করে দেবে এবং দুটো হ্যান্ডেল পাওয়া যাচ্ছে। এবং দেখো ভিতরের ক্যাপাসিটিটা, দেখো ক্যাপাসিটিটাও খুব বড়। এটা হচ্ছে তোমার ডিপ ফ্রিজের পোর্শনটা, দেখো এটা হচ্ছে ডিপ ফ্রিজের পোর্শনটা এবং সাথে তুমি একটা ডিফ্রস্ট বটনও পেয়ে যাচ্ছ, টেম্পারেচার কন্ট্রোল, এবং নিচে একটা চিলার ট্রে পেয়ে যাচ্ছ এবং সাথে তুমি ভেজ বক্স নিয়ে 3টে টোটাল ট্রেও পেয়ে যাচ্ছ। ভেজ বক্সটা দেখো খুব সুন্দর টাফেন গ্লাস দিয়ে তৈরি এবং ময়েশ্চার কন্ট্রোলার ভেজ বক্স আছে। এবং চাইলে তুমি যে ট্রেগুলো আছে, ট্রেগুলো ছোট বড় করে তুমি নব সিস্টেম আছে। এবং এটা হচ্ছে দরজার পাটটা, দরজায় দেখো নিচে তোমার 2 লিটারের জলে রাখার বোতল আছে এবং ছোট ছোট যে র্যাকগুলো আছে, এই র্যাকগুলো নানা রকম কাজে তোমরা ইউজ করতে পারবে। খুব একটা সুন্দর এবং খুব একটা ভালো রকমের ফ্রিজ। দুটো ফ্রিজের ক্যাপাসিটি সেম এবং দুটো ফ্রিজের ইলেকট্রিক কনজাম্পশনও সেম এবং প্রাইসও মোটামুটি সেম। তো দেখো তোমরা ভালো করে দেখো, খুব সুন্দর টাইপের। তোমরা পারচেস করতে চাইলে আমার ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ডেসক্রিপশনের লিঙ্ক থেকে তোমরা পারচেস করতে পারো। এবং খুব একটা ভালো ভোল্টাস, মানে টাটার ব্র্যান্ড, আমাদের ইন্ডিয়ান ব্র্যান্ড। তো আমাদের রতন টাটাজি যেমন ট্রাস্টেড ব্যক্তি আছে, তার প্রোডাক্টও খুবই ট্রাস্টেড এবং খুব ভালো একটা প্রোডাক্ট। তোমরা চাইলে পারচেস করতে পারো। খুব সুন্দর, ঠান্ডা এবং খুব কোয়ালিটি প্রোডাক্ট আছে। ইন্ডিয়ান ব্র্যান্ড, আমি চাইছি যে তোমরা ইন্ডিয়ায় থেকে ইন্ডিয়ান ব্র্যান্ডকে পছন্দ করো এবং আমাদের ইন্ডিয়াকে সাপোর্ট করো। টোটালি খুব সুন্দর একটা ব্র্যান্ড, চাইলে তোমরা পারচেস করতেই পারো। এবং দেখো, যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবে এবং সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখা হবে পরবর্তী ভিডিও।